নমস্কার সকলকে, বিরিয়ানি ঘর ডট আইএনসির পক্ষ থেকে আমরা আজকে শেয়ার করছি আপনাদের সাথে আমাদের বিরিয়ানি ঘর ডট আইএনসির চিকেন ভর্তা। আপনারা যদি কেউ আমাদের বিরিয়ানি ঘর ডট আইএনসির চিকেন ভর্তা টেস্ট করতে চান, আপনারা আমাদের আউটলেটও ভিজিট করতে পারেন। আমাদের আউটলেটের লোকেশন হচ্ছে দমদম এয়ারপোর্ট 2.5 নম্বর গেট, পুলিন এভিনিউ, কলকাতা 81। আপনারা আমাদের জোম্যাটো, সুইগি, জিনটা, ম্যাজিক পিন থেকেও অর্ডার করতে পারেন। আমরা সেখানে বিরিয়ানি ঘর আইএনসি বলে অ্যাভেলেবেল আছি। আমাদের ফ্রি হোম ডেলিভারি অ্যাভেলেবেল উইদিন 2 to 3 কিলোমিটার্স। আপনারা আমাদের ডিরেক্টলি কল করুন 9674531897 এই নাম্বারে। থ্যাংক ইউ।